গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার গলাটা একদম বসে গেছে, মানে কালকে বাপের বাড়ি এসেছি রবিবার, আজকে থেকেই ব্যাস গলা বসে গেছে। বৃষ্টি হচ্ছে, এত গরমে মানে অস্থির হচ্ছে সবাই। বৃষ্টিটা যাও কি এসেছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, খুব জোরে বৃষ্টি হয়নি, খুব জোরে বৃষ্টি আসেনি, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, প্রচুর গরম। বৃষ্টি হচ্ছে বলে আরও যেন মনে হচ্ছে বেশি গরম হচ্ছে। এই যে ছাদের উপরে আছি, ছাদ থেকে বাইরের দিকটা এরকম দেখাচ্ছে। উফ, এত ঘাম হচ্ছে, বৃষ্টিটা ভিজে যাচ্ছে পুরোটা। বৃষ্টি পড়ছে, ক্যামেরা নিয়ে বাইরে যেতে পারছি না। আকাশ দিয়ে পাখিরা উড়ে উড়ে যাচ্ছে। বৃষ্টির চোটে এখন সবাই আবার বাইরে বাড়ি যাবে। প্রচণ্ড গরম, প্রচণ্ড ঘাম হচ্ছে। উফ, বৃষ্টি হচ্ছে বলে মনে হচ্ছে না। বিকালবেলা বাইরে তো আর বেরোনোই যাচ্ছে না, তাই ঘরে চলে এসেছি। যে আমার ভাই বসে বসে ফোন ঘাঁটছে, বৃষ্টি হচ্ছে। এই ময়ূক, আমার ছেলে বৃষ্টিতে ভিজতে চলে গেছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজছে, বললে কথাও শুনবে না। এসো এসো না, এই যে বাইরে বৌদি সবাই বসে আছে, প্রীতম। বৃষ্টিতে এখন আর কেউ বাইরে যেতে পারছে না, সবাই বাইরে চলে এসেছে, সবাই ঘরে চলে এসেছে। এই যে আমাদের বৌদি, ভেতরে এসো না। ওই যে বৌদি লজ্জা পাচ্ছে না গো, ওই প্রীতম লজ্জা পাচ্ছে। সবাই ভাই মুখটা তোল ওপর দিকে। ওই ভাই, আমার ভাই লজ্জা পাচ্ছে, বুঝেছেন? ও আসলে ভাবছে যে আমাকে আমার, ওই দেখুন হাসছে, লজ্জা লাগছে ওর। আসলে আজকে প্রথম তো একটু আমি আজকে ফার্স্ট টাইম ভিডিও করছি, আমার নিজেই ভীষণ নার্ভাস। আর ভাই ফোন ঘাঁটছে বসে বসে, ও বলছে মুখটা তোল না, ও লজ্জায় মুখ নিচু করে আছে, একদম লজ্জাপতি লতা হয়ে গেছে। বড্ড গরম হচ্ছে, মানে এত গরম বলা যাবে না। বৃষ্টি নামেই হচ্ছে, কিন্তু বৃষ্টিতেও বুটটা ঘেমে স্নান করে যাচ্ছি। আজকে আমাদের এই পাখাটা কিনে নিয়ে এলো, এই পাখাটা আজকে আমার ভাই নিয়ে এলো। প্রচুর গরম হচ্ছে, ঘেমে পুরো স্নান করে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ঘাম ঝরছে। এই যে ভাই প্রেসক্রিপশন নিয়ে, বাবার শরীর খারাপ, ডাক্তার দেখাতে যাবে বলে ওই যে বেরোচ্ছে, ওই ওষুধ আনতে যাবে, আমার বাবার শরীর খারাপ সেই জন্য। দেখো এই যে আমাদের ইট এসেছে, ঘর হবে, ঘর হচ্ছিল, অন্যদিন দেখাবো। ঘর এখনো কমপ্লিট হয়নি, আবার এই ইট এসেছে, আবার হবে। সন্ধ্যা হয়ে এসছে, বাইরে যে বেরোবো, বৃষ্টি হচ্ছিলো তখন ভিডিও করতেও পারিনি। এই পেঁপে গাছগুলো প্রচুর পেঁপে হয়ে আছে। বেল গাছটাই প্রচুর বেল হয়েছিল, বৃষ্টি না হয়ে সব বেল ঝরে পড়ে গেছে।
এই যে আমাদের ইট এসেছে, ঘর হবে, ঘর হচ্ছিল, অন্যদিন দেখাবো। ঘর এখনো কমপ্লিট হয়নি, আবার এই ইট এসেছে, আবার হবে। সন্ধ্যা হয়ে এসছে, বাইরে যে বেরোবো, বৃষ্টি হচ্ছিলো তখন ভিডিও করতেও পারিনি। এই পেঁপে গাছগুলো প্রচুর পেঁপে হয়ে আছে। বেল গাছটাই প্রচুর বেল হয়েছিল, বৃষ্টি না হয়ে হয়ে সব বেল ঝরে পড়ে গেছে। দেখুন বন্ধুরা, আজকে আমাদের পিঠে হবে, তালের পিঠে। আমার মা তাল ছড়ছে, এই যে তাল ছড়ছে, তালের পিঠে হবে। এই যে তাল, আমাদেরই গাছের তাল, তাল পড়েছে। এই তোরা লাফাস নি। এই যে আমার ছেলে ময়ূক, এদিকে ঘর, ময়ূক এদিকে ঘর। এই যে ময়ূক, গুনগুন, নিশু সব দুষ্টুমি করছে। ময়ূক, ময়ূক কেন ওরকম করছিস? আমার ছেলে আবার ওরকম করছিস, প্রচুর দুষ্টুমি করে, সব সময় দুষ্টুমি। তাল ছড়া হচ্ছে এখন। এই যে বন্ধুরা, তালটা ছড়া হয়েছে এতক্ষণ ধরে, তারপরে এবার পিঠে হবে, সেই মাখানো হচ্ছে। আজকে আমাদের তালের ফুলরি হবে। এই যে আমার বৌদি মাখাচ্ছে, মাখানো হচ্ছে, এবার ভাজা পিঠেটা হবে। ভাজা সব কিছুই তোমাদের দেখাবো, এখন মাখানোটা চলছে। এখন এই যে আজকে আমাদের তালের ফুলরি হচ্ছে বন্ধুরা। আচ্ছা দেবো। এই যে ময়ূক, এই যে তালের ফুলরি হচ্ছে, তাল করা হচ্ছে। জন্মাষ্টমী এখনো অনেক বাকি আছে, তার আগে আমাদের আজকে তালের ফুলরিটা হচ্ছে। জন্মাষ্টমীর সময় আবার কি হবে এখন দেখা যাক, আজকে শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন হচ্ছে বৌদি তালের ফুলরিটা ভালো করে ফাটছে। ভালো করে না মাখানো হলে আবার নরম হবে না, ফুলবে না, ওই জন্য ভালো করে মাখাতে হচ্ছে। ময়দা, সুজি, চিনি আর তাল, এই দিয়েই তৈরি হচ্ছে তালের ফুলরি। তাল ফুলরি একটু জোর কমি দাও, সব পুরো জোর করে দিয়ে, তবে ভেতরটা একটু কিন্তু ভালো হয়। 1 2 রেখে দাও, 2 সে আবার বলে জোর দাও। ঠান্ডা না হলে ভালো বোঝা যাবে না আবার, ওই জন্য তো না নরম হয়েছে। তোমাকে আমি ভেতরটা যাতে কাঁচা না থাকে ওই জন্য জোর কমাতে বলছি। নরম সুজি দিলে একদম নরম তুলতুল করে। ভেতর কাঁচা, ভেতর হয় না, নরম ভেতরে, সঙ্গে সঙ্গে এমন লাগবে, একটু টানলে
The name is given to you. Your signature is what you want. Own your signature. Signature package drinking water. চুমকি টেনিস খেলে প্রতিদিন রাতে রাতে পিঙ্কি গাইয়ে হয়ে যায় আর রাখো ফ্রেশ না কারণ এদের পরিবর্তে এই লিকুইড ভেপোরাইজার ডেঙ্গু ম্যালেরিয়ার সম্ভাবনা সাধারণ লিকুইড ভেপোরাইজার অসুখ ছড়ানো মশাদের উপর প্রভাব ফেলে মাত্র 65% পর্যন্ত কিন্তু ওডোমস হলো 99.9% প্রভাবশালী সেই জন্য বাড়িতেও ওডোমস ভারতের নাম্বার ওয়ান মসকিটো রিপেলেন্ট নেই আমি যাচ্ছি বাবার বিপি মনিটর কিনতে শুনুন আমরা চিকু ডায়াপার্স বাড়িতে ডেলিভার করতে পারি আমি ইনসুলিন বাড়িতে ডেলিভার করতে পারি হেয়ার ফল শ্যাম্পু ডেলিভার করতে পারি তবে কেন পারবো না আজ কমই রাখবে নি সরি ফ্যামিলির কেউ আসলে এটা জানতো না ফার্মেসি অ্যাপে সব কিছু দিয়ে দেয় ফের ওদি উল্টে না সম্পর্কিত সমস্ত কিছু ফার্মেসি হোম ফের মনে হয় উল্টো না যাবে হ্যাঁ ওদিকটা লাল হয়ে গেছে এখনো উঠেনি হয়নি তাহলে একটু জোর দাও কই না তোখানি নেই হয়নি এখনো কাঁচা জোর কম দেওয়া আছে না কি বলতো ভেতরটা তবে তো ঠিকঠাক হবে তুমি আবার খুব জোর কমিয়ে দিচ্ছ না তোমাকে দুয়ে রাখতে বললাম না নাহলে কি বলতো ভেতর কাঁচা আর বাইরে লাল হয়ে যাবে তাড়াতাড়ি আচ্ছা বৌদি করছে তো চুপ করো না আমি জানি এই যে বন্ধুরা আমাদের তালের ফুলুরি হয়ে গেছে এইবার ভাজা হচ্ছে এইগুলো প্রথম হয়েছে সবে আমি নিয়ে চলে এসেছি ময়ূক খাবে আরও সব খাবে ভাজা হচ্ছে আর আমরা নিয়ে চলে এসেছি খাওয়া হবে তাই এই যে বন্ধুরা ময়ূক ও ঘুমিয়ে পড়বে গরম তো সবে হয়েছে ও খেতে চায় না কিন্তু আজকে বলি আগে তুই খা একটা আমার করে না বাবা গরম তো